খাওয়াইয়া হইয়া জাল জাল কি তো হইছে রে বোন জাল লাগছে জাল লাগছে আসসালামু আলাইকুম এভরিওয়ান আমি লিজা আমি আরিয়ান বাইরে একটা চ্যালেঞ্জ দিছি যেটা ফুড চ্যালেঞ্জ আসলে আমরা ফুচকা চ্যালেঞ্জ করব দেখি আরিয়ান ভাইয়ে ফুচকা চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করেনি আর আমার সাথে জিততে পারেনি তাই দেখতাম হইব আরিয়ান ভাইয়ে জাল খাইতে পারেনি আমি জানি কিন্তু আমরা জালের ভিডিও করবো দেখি খেয়ে জিতে আমিও কম খাইতাম পারি দেখি খেয়ে জিতে ওকে আপনারা আমরা সাথে দেখবা আরিয়ান ভাই আইরা ওদিকে সো দেখুন আরিয়ান ভাইরে দেখাইরাম এইরা আমরা আরিয়ান ভাই তাইলে চ্যালেঞ্জ দিমু দেখি তাই অ্যাকসেপ্ট করেননি আসসালামু আলাইকুম আরিয়ান ভাই ভালো আছেন কি দা কররা আলহামদুলিল্লাহ ভালো আর আপনারা তো আমি একটা চ্যালেঞ্জ দিতে চাইলাম ফুড চ্যালেঞ্জ আপনারা অ্যাকসেপ্ট করবানি আমরা ফুচকা খাইমু জাল দিয়া ওখান ফুচকা যে আর ফুচকা অবশ্যই আমার ফেভারিট তবে জাল দিয়া না জাল দিয়া ওখান জাল দিয়া যে আগে শেষ মানে খাইতে পারবো যে জিতিনি পয়সা দিন দিতে না যে আর গো হেবি আমারটা জাল ছাড়া তোমারটা জাল দিয়া না ওই তো না অবশ্যই না দুইটাই জাল দিয়া হইব ওখান যে খাইতে পারবো এ তো জিতবা আচ্ছা দাও চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম দেখি কে জিতে ঠিক আছে আমি যদি কিন্তু হে বিল দিব ওটা মনে রাখ আমি যদি জিতে যাই ভাইবা তুমি বিল দিবা আচ্ছা সমস্যা না আচ্ছা ওকে ওকে ডান ওকে চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড ওকে আচ্ছা আমরা ফুচকা হওয়ার লাগি ওখান দেখবো চ্যালেঞ্জ হইব দেখতাম কে জিতে ওখান আমি দিব বাইরে জাল বাইরে দিব আমার তো দেখুন ভাই মরিস দে যাতে আমারে দিতে পারে ভাই তারে শেষ সময় না যাতে আমারে দিতে পারে না ভাই ঘুমাইয়া দে आइस को शेष खत्म मेरा तो खेल खत्म স্পাইসি ওখানে আমি তো জানা নেই আসলে তো সারাদিন লেগেছে না ওখানে কি করতাম তো দাও তুমি ইয়া এটা তো করে ওকে না ওটা বিতে আর কিন্তু আনা নাই ভাই কিন্তু ভাবিও নিশ্চয় ওটাও যা দিবা টমেটো Omaya খানে ভাই খাইতা তো কোন আইসু খাই নেই শেষ গাইস দেখো এবারে খালি করে না গাইস খুব বেশি জাল দিতে একদম খুললা দিতে আমি খুললা দিছি না যাই হোক আমরা চ্যালেঞ্জ করলাম ইনশাআল্লাহ আমি জিতবো যে আগে পানি করবো হে আসবো তো কিন্তু আমি হই তো চলাই আমরা হানি শুরু করব আল্লাহ ভাই আমি আর এই জগতে থাকবো না আমার অবস্থা দেখতেছেন না আমি পাগলের মতন হয়ে গেছি আর সেকেন্ড তুমি যা আমি দিচ্ছি আমি উইনার আমি চ্যালেঞ্জ দিয়া কাম হইছে না এত জাল দিছে রে মারে লাস্টটা সে আমারে জাল বেচা দিছে কিন্তু আমি দিচ্ছি জাল কমাই যাওয়ার এটা নাম হলো বেডি মানুষ কি জানে না খাই দিতে না ভাই ও মাই গড পানি
Itu bisa deh boy. আমি এখন সময় ফুটছিলাম Lalu yes. এত জাল Tapi tidak apa itu gitu. না করতাম না আমি ভিডিও করছি সুপ্রিয় দর্শক, লিজা কিন্তু হারছে আর আমি জিতছি। আমারে চ্যালেঞ্জ করছিল কিন্তু হয়। কিওর ভাই আমি সামাদ না চিনো দোকান না গাইস না গামরিস জান দিলাইছন লাস্টে দিন গামরিস দি আমার আইছন চিটিং বাদ এটা কিন্তু জাল খাওয়ার ফুড চ্যালেঞ্জ, জাল খাওয়ার কে বেশি খাইতে পারে। আমরা চিটিং করি ও দোকান এটা কোনো রকম চিটিং না, কোনো রকম চিটিং না। জাল খাওয়ার চ্যালেঞ্জ অবশ্যই জাল। দোকান না গাছ এই দোকানটা ক্যামেরাম্যান ওর অবস্থা। ক্যামেরাম্যান না কইয়া খাইরো খালি খাইতে আছে এত সাতকে এত সাতকে করো আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস। ঠিক আছে একবারে দেখো নাই কিছু নাই। সব সাফ করে দিছে আমরা না থোড়া থোড়া বাকি আছে তাই তো সব সাফ করে দিছে गाइस आइसक्रीम खाई मोहन क्या बाहर जैसा कि भाई हमारे जैसे बिल्कुल सुनो बाहर जैसे आइसक्रीम भाई दी किस जोड़ी लगाई जो हम दाम दिखा ক্যামেরাম্যান ক্যামেরাম্যান একটা ক্যামেরাম্যান করে লইব আমরা তা লইব আচ্ছা তাই ক্যামেরাম্যান করে নিব। আমরা নেই দিব তুমি নেই আমি দেই এটাই আমি আগে তো আমি দিলাম পরে তো আমি নিয়ম তুমি দিতে না খাইলে আমার তো কষ্ট করে আমার চিটিং করছিল তুমি তো ইয়ার তারপরে ইয়া করো। আমার সাথে চিটিং করছো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে ছোট বোন লিজা আমারে চ্যালেঞ্জ করছিল আর আপনাদের দোয়ায় আমি চ্যালেঞ্জে জয়ী হয়েছি। লিজা হারছে আর এই ফার্স্ট টাইম লিজারে নিয়ে ব্লগ করলাম। লিজা কিন্তু পরীক্ষার্থী ছিল, তারপর আমাদের ব্লগে আসছে আপনাদের জন্য, আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, আপনাদের পছন্দের ভিডিও দেওয়ার জন্য। আপনারা অবশ্যই লিজারে সাপোর্ট করবেন। লিজা ফার্স্ট টাইম আমার পেজে আসছে, লিজারে সাপোর্ট করবেন আর লাইক করবেন, কমেন্ট করে জানাবেন নেক্সট ব্লগ কীরকম চান অ্যান্ড কীরকম ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন। ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্টে ভুল ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন যাতে আপনাদের ভুল আমরা দেখে শুধরাতে পারি। আর লিজা কিছু বলো। ফার্স্ট টাইম ব্লগ করিয়া খুব ভালো লাগছে, খুব খুব এনজয় হইছে। বাট আমি হারে গেছি, হইলো কষ্টর বিষয়, আমি হারে গেছি, আমার বিল দেওয়া লাগছে। বাট ঠিক আছে, খুব ভালো লাগছে ভাই আপনার সাথে ভিডিও করিয়া। ইনশাআল্লাহ নেক্সট টাইম ভিডিও হইব, আপনারা হইয়া যাইবা কিতা ব্লগ চাই না কিতা ভিডিও চাই সাপোর্ট করবা আমারে, বাইরেও সবরে সুন্দর করিয়া ইয়ে করবা যাতে আমরা সুন্দর সুন্দর ভিডিও আপনারা উপহার দিতে পারি। খুব ভালো লাগছে ভাইয়ের সাথে। গাইস, লিজার পরীক্ষা থাকার কারণে আমরা কিন্তু ব্লগটা সেই রকম ভাবে করতাম পারছি না। আপনারা আমাদেরকে সাপোর্ট করবা ইনশাআল্লাহ নেক্সট টাইম
খুব ভালো কিছু পাইবা ইনশাল্লাহ। খুব ভালো ভিডিও পাইবা ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।